দাদা গো, তোমার ভাই তো আর ফিরাইল না। যাও বাড়ি যাও। খাড়া করতে পারলা? আর খাড়া তাহলে আমাদের নির্ণয়টা সঠিক হয়েছে। প্রত্যেকবারের বন্যা এই করতে করতে জীবনটা শেষ হয়ে যায়। আর পারতেছি না রে স্যার। আপনারা কেডাই এইখানে আপনারা কি করতেছেন? আমরা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড থেকে আসছি। পানি বোর্ডের ইনকাম কি? চাচা, আমরা অটোমেটেড রাডার সেন্সর বসাতে এসেছি, যেটার মাধ্যমে আপনারা বন্যার পূর্বাভাস সঠিক সময়ে সঠিক তথ্যটি পাবেন। আসলেই? তাহলে তো আমাদের এই জীবনটা পানির মতো সহজ হয়ে যাইব। একদম। চাচা ভালো হয়েছে, আমাকে ভালো হইব। এইবার ধানের ফলনটা ভালো পাইছিলাম। গরুটার পিছনে কি কম টাকা খরচ গেছিল। ভাবছিলাম যে সামনের ঈদে হাটে তুলুন, বন্যায় সব শেষ রে ভাই, সব শেষ। ঘেরের মাছটা যখন বেসুম তখন এই বাসায় নিয়ে গেল, এইটা কষ্ট। মাইয়ার বিয়েটা সময় মতো পানি বাড়ার খবরটা পাইলে মার্ডার আমি বাঁচাইতে পারতাম। দেখলেন না, এখন থেকে সব জানতে পারবেন। বন্যা সংক্রান্ত সকল তথ্যের জন্য ভিজিট করুন www.ffwc.gov.bd, www.hydrology.bwdb.gov.bd, মোবাইল অ্যাপ্লিকেশন BWDB ফ্লাড অ্যাপ, কল করুন 1090 এরপর 5 টোল ফ্রি। হ্যালো, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রে স্বাগতম। দেশের সকল প্রধান নদ নদীর পানি সমতল বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে।